ইন্টেলের 4i5 13 জেনের একটা প্রসেসর, যেটা মডেল হচ্ছে 13400F অর্থাৎ এটাতে কোনো আইজিপিউ দেওয়া নেই, অর্থাৎ এটার সাথে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগাতে হবে। B760M D2H UD সিরিজের অর্থাৎ গিগাবাইটের যে আলট্রা ডিউরেবল সিরিজটা আছে সেই সিরিজের B760 চিপসেটের মাইক্রোটেক্সার বোর্ড এবং D2H অর্থাৎ এখানে দুইটা র্যাম স্লট দেওয়া আছে এবং দুইটা এসএসডি স্লট দেওয়া আছে। র্যামটা হচ্ছে আজকে OCPC পিস্তা সুপ্রিম প্লাটিনাম DDR5 OCPC MBL সিরিজ MBL 401 হচ্ছে মডেল এবং এটার ক্যাপাসিটি কিন্তু 512 জিবি। এটা হচ্ছে জোটেক গেমিং এর GeForce RTX 3050 এবং এটা কিন্তু একটা স্পেশাল এডিশন, এটার নাম হচ্ছে ইকো এডিশন। থার্মালটেক এর স্মার্ট BX1 550 ওয়াট, এটা হাইড্রোলিক বিয়ারিং ফ্যান ইউজ করা হয়, 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। এটা হচ্ছে সেফওয়ে সিভিউ। সো এই ক্যাসিংটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং এটাতে কিন্তু টোটাল 5টা ARGB ফ্যান্স দেওয়া আছে, যেগুলো কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে